হে ফ্রেন্ডস, আজ করব খুব সুন্দর একটি হরিণের পেন্টিং, মানে একটা মা হরিণ এবং একটা শিশু হরিণের পেন্টিং করবো একটা জঙ্গলের মধ্যে দাঁড়িয়ে আছে। ওকে, তো ফ্রেন্ডস চলো শুরু করা যাক।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের আজকের পেন্টিং, যেখানে আমি আজকে দেখালাম একটি খুব সুন্দর একটি মা হরিণ এবং একটি শিশু হরিণের পেন্টিং করে দেখালাম আজকে। তো আমি আশা করছি আপনাদের আজকের এই যে পেন্টিংটা, এটা সবার খুবই ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইকটা করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। এছাড়াও যারা জানতে চান যে আমি আজকের এই পেন্টিংয়ে কী কালার ইউজ করেছি এবং কোন পেন্টিং বোর্ডের উপরে আজকের এই পেন্টিংটা করেছি, তো তার জন্য আমার দুটো এক্সট্রা করে ভিডিও করা আছে। একটা ভিডিও আছে আমার এই কালার সম্বন্ধে এবং আরেকটা ভিডিও করা আছে আমার এই পেন্টিং বোর্ড সম্বন্ধে। তো সেই দুটো ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। আপনারা সেই ভিডিও যদি একবার দেখেন তো আপনাদের পুরোপুরি ডাউট ক্লিয়ার হয়ে যাবে আমার এই কালার সম্বন্ধে এবং আমার এই পেন্টিং বোর্ড সম্বন্ধে। ওকে, তো ফ্রেন্ডস, যারা এখনও আমার ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ব্লগ চ্যানেলের লিঙ্ক ওপরে আই বাটনে দেওয়া আছে। এবং যারা এখনও পর্যন্ত আমাকে ইনস্টাগ্রামে ফলো করেনি, অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করবেন। আমার ইনস্টাগ্রামের লিঙ্কও কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো ফ্রেন্ডস, আজকের মতন এই পর্যন্তই। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং।